তো ইয়ো হোয়াটস আপ গাইস, আমি আপনাদের রাহিম। তো আমি কমেন্টে দেখছি অনেকজন এক কমেন্ট করে যে ভাই আপনি ফ্রি ফায়ার খেলেন, আপনার শুধু কথাই আসে, আপনি কি এমন রেকর্ডিং নামাইছেন যেটা থেকে ফ্রি ফায়ারের শব্দ আসবে না? শুধু না না, আমি একটা সিস্টেম করছি, এই সিস্টেমটা আপনারও ফোনও থাকতে পারে। তো এই সিস্টেমটা করার জন্য দেখেন, ফার্স্টে এদিকে শব্দ হচ্ছে ফ্রি ফায়ারে হচ্ছে। তো আপনাদের কি করতে হবে, প্রথমে সেটিংয়ে যেতে হবে। তো সেটিংয়ে যেয়ে ফার্স্টে সাউন্ড এরিয়া খুঁজতে হবে, এই যে সাউন্ড, এদিকে যে যে মিডিয়াটা আছে, মিডিয়া সেটাকে একদম লো করে দিবেন। তো তারপরে যখন আপনারা যাবেন ফ্রি ফায়ারে, তখন দেখবেন কোনো সাউন্ড নেই, কিন্তু এখন আমার কথা আপনারা শুনতে পারবেন। তারপরে তো আপনাদের হয়তো বা ভালো লাগছে, একজন কমেন্ট করছিল যে কিভাবে করে, আমি দেখাই দিলাম। আপনাদের যদি ভালো লাগে তো ভালো, তো না ভালো লাগলে না ভালো। একজন আমাকে কমেন্ট করছিল, তাই আমি দেখাইলাম। এই ভিডিওটা শুধু ওর জন্য, এটাতে কোনো গেম প্লে খেলবো না। তো ততক্ষণের জন্য বিদায়।